দিশা এগ্রিকালচার অ্যান্ড গোট ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন আমাদের এখানে এই যে সেট আপটা ছিল, এখানে প্রায় 8টা খাঁচা ছিল, এখন 8টা থেকে হয়েছে 54টা। এখানে প্রত্যেকটা বিটেল ব্রিডার রাখা হয়েছে। তো এখানে প্রায় খাঁচার সংখ্যা রয়েছে 54টা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সকল ছাগলকে হাঁড়িপাত্তি খেতে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এরা কত ফুর্তির সাথে খাচ্ছে। তো আমাদের ফার্মে হাঁড়িপাত্তি খেতে দেওয়া হয় প্রায় 9টা থেকে 10টার মধ্যে। আপনারা যদি আমাদের ফার্মের ফিডিং ম্যানেজমেন্ট সম্বন্ধে জানতে চান তাহলে আই বাটনে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন, কিংবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ছাগলরা কত ফুর্তির সাথে হাঁড়িপাত্তি খাচ্ছে। তো হাঁড়িপাত্তি খেলে এদের বডি ওয়েট এবং স্কিনের শাইনিং সমস্তটাই বেড়ে যায়। তো আপনারা দেখুন। আমাদের ফার্মের সম্বন্ধে জানতে চাইলে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং সেখানে ভিডিওগুলো দেখুন, কিংবা আরও ডিটেলস চাইলে ডেসক্রিপশান বক্স আপনারা চেক করতে পারেন, সেখানে আপনারা সমস্ত ডিটেল পেয়ে যাবেন।